সার্থক জন্ম আমার, জন্মেছি এই দেশে। সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে। জানি নে তোর ধনরতন আছে কি না রানীর মতন। শুধু জানি আমার অঙ্গ জোড়ায় তোমার ছায়ায় এসে। গান গেয়েই তিনি ব্রিটিশ সরকারের ভিত কাঁপিয়ে দিয়েছিলেন। ভয় কি মরণে থাকিতে সন্তানে, মাতঙ্গী মেতেছে আজ সমর রঙ্গে। তাথই তাথই দ্রিমি দ্রিমি দ্রং দ্রং, ভূত পিশাচ নাচে যোগিনীর সঙ্গে। সমগ্র ভারতবর্ষ জুড়েই ব্রিটিশ বিরোধী আন্দোলন তুঙ্গে। বাংলায় ঘরে বসে নেই কেউ। অগ্নিঝরা সেই দিনে গানের সম্ভার আর যাত্রাপালা দিয়ে দেশের শোষিত বঞ্চিত অসহায় মানুষের মাঝে স্বদেশী চেতনার জাগরণ ঘটাতে সমগ্র বাংলা যিনি চষে বেরিয়েছেন, গান গেয়েই তিনি ব্রিটিশ সরকারের ভিত কাঁপিয়ে দিয়েছিলেন। তিনি আর কেউ নয়, দেশ ও মানুষের প্রতি অঙ্গীকারবদ্ধ চারণ কবি মুকুন্দ দাস। পিতার নাম গুরুদয়াল দে ও মাতা শ্যামসুন্দরী দেবী। বাবা কাজ করতেন বরিশালের এক ডেপুটির আদালতে। মুকুন্দ দাসের বাবার দেওয়া নাম ছিল যোগেশ্বর, তবে জগা নামেই ডাকত সবাই। যোগেশ্বরের জন্মের পর ওই গ্রামটি পদ্মায় তলিয়ে গেলে সংসারের অসচ্ছলতার কারণে পড়াশোনা বেশি দূর এগোয়নি। চাকরি থেকে অবসর নিয়ে গুরুদয়াল বরিশালে একটি মুদি দোকান দিয়েছিলেন। এই দোকানটি নিয়েই শুরু হয় মুকুন্দের কর্মজীবন। ছোটবেলা থেকেই শুনে শুনেই গান গাইতে পারতেন তিনি। বরিশালে তৎকালীন নাজির বীরেশ্বর গুপ্ত একটি কীর্তনিয়া দল গঠন করেন। 19 বছর বয়সে সেই দলে যোগ দেন যোগেশ্বর। অল্প দিনের মধ্যেই তার গায়ক রূপে সুখ্যাতি ছড়িয়ে পড়ে। বৈষ্ণব মন্ত্র দীক্ষা নেওয়ার পর জগার নাম হয় মুকুন্দ দাস। এক সময় মুকুন্দ দাস নিজেই একটি কীর্তনের দল গঠন। বিভিন্ন পূজা পার্বণে কীর্তনের এই দল নিয়ে বরিশালের বিভিন্ন স্থানে তাকে যেতে হতো। এভাবেই বিভিন্ন কীর্তনীয় দলের সঙ্গে তার সখ্যতা গড়ে ওঠে। দেশের মানুষের পরাধীনতা ও নানান প্রকার সামাজিক দুর্দশার বিরুদ্ধে সচেতন করার উদ্দেশ্যে একসময় তিনি গান ও যাত্রাপালায় রচনায় মনোনিবেশ করেন। সার্থক জন্ম মাগো তোমায় ভালোবেসে। জানি নে তোর ধনরতন আছে কিনা রানীর মতো। শুধু জানি আমার অঙ্গ জোড়ায় তোমার ছায়া এসে। কোন বনেতে জানি না ফুল গন্ডে এমন করে আকুল। কোন গগনে ওঠে রে চাঁদ এমন হাসি হেসে। আঁখি মেলে তোমার আলো প্রথম আমার চোখ জোড়ালো। ওই আলোতে নয়ন রেখে মুটব নয়ন শেষে। 1905 সালে বঙ্গভঙ্গ কেন্দ্র করে ইংরেজ বিরোধী বিক্ষোভ দানা বেঁধে ওঠে। মুকুন্দ নিজে এই বিক্ষোভে অংশ নেন এবং একের পর এক কবিতা, গান এবং নাটক পড়তে থাকেন। স্বদেশী আন্দোলনে বিশেষ করে বিদেশি পণ্য বর্জন আন্দোলনে তার বিশেষ ভূমিকা ছিল। বঙ্গরানী রেশমি চুড়ি আর পড়ো না, তার এই গানটি একসময় গ্রামে গ্রামে উন্মাদনা জাগিয়েছিল। এরপর বরিশালের ঐতিহ্য পত্রিকা লিখতে শুরু করেন মুকুন্দ দাস। সেই সময় বিভিন্ন দেশ বরেণ্য নেতা এমনকি স্বয়ং রবীন্দ্রনাথও তার গান শুনে মুগ্ধ হন। এভাবেই একসময় মুকুন্দ দাস বরিশালের অশ্বিনী কুমার দত্তের সংস্পর্শে আসেন এবং তার আগ্রহে মাতৃপূজা নামে একটি নাটক রচনা করেন। ইংরেজ সরকার মাতৃপূজা নাটকটিকে বাজেয়াপ্ত করে। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার। লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরি ফুলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ। ছিরি আছে পাল কে ধরিবে হাল আছে কার হিম্মত। জেল থেকে মুক্তি লাভের পর মুকুন্দ দাস দেশবন্ধু চিত্তরঞ্জন দাস ও সুভাষচন্দ্র বসুর অনুপ্রেরণায় নতুন করে যাত্রার দল গঠন করে পুনরায় পালা রচনায় মনোনিবেশ করেন। 1916 সালে চিত্তরঞ্জন দাসের আমন্ত্রণে কলকাতায় যান। কলকাতায় থাকাকালে কবি কাজী নজরুল ইসলামের সাথে তার দেখা হয়। কবি মুকুন্দকে গান গেয়ে শোনান। কে আছো জুয়ান হও আগুয়ান হাকিছে ভবিষ্যৎ। এ তুফান ভারী দিতে হবে পারি নিতে হবে তরি পার। তিমির রাত্রি মাতৃমন্ত্রী শান্ত্রীরা সাবধান
যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান। গান করে সারা জীবনে ৭০০-র মতো মেডেল ও বহু পুরস্কার পান তিনি। তার মধ্যে আছে সাধন সঙ্গীত, পল্লী সেবা, ব্রহ্মচারিণী, পথ, সাথী, সমাজ প্রভৃতি। ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের ইতিহাসে চারণ কবি মুকুন্দ দাসের কথা কোনোদিনই ভুলব না আমরা। আপনার প্রতি রইল আমাদের গভীর শ্রদ্ধা। আমি ভীষণ ভালোবাসতাম আমার মাকে, কখনো মুখ ফুটে বলিনি। টিফিনের পয়সা বাঁচিয়ে কখনো কখনো কিনে আনতাম কমলা লেবু। শুয়ে শুয়ে মার চোখ জলে ভরে উঠত। আমার ভালোবাসার কথা মাকে কখনো আমি মুখ ফুটে বলতে পারিনি। হে দেশ, হে আমার জননী, কেমন করে তোমাকে আমি বলি? যে মাটিতে ভর দিয়ে আমি উঠে দাঁড়িয়েছি, তার ২ হাতের ১০ আঙুলে তার স্মৃতি। আমি যা কিছুই স্পর্শ করি সেখানেই হে জননী তুমি। আমার হৃদয় বিনা তোমারই হাতে বাজে। হে জননী, আমরা ভয় পাইনি। যারা তোমার মাটিতে নিষ্ঠুর থাবা বাড়িয়েছে, আমরা তাদের ঘাড় ধরে সীমান্ত পার করে দেব। আমরা জীবনকে নিজের মতো করে সাজাচ্ছিলাম, সাজাতে থাকব। হে জননী, আমরা ভয় পাইনি। যজ্ঞে বিঘ্ন ঘটেছে বলে আমরা বিরক্ত। মুখ বন্ধ করে অক্লান্ত হাতে হে জননী আমরা ভালোবাসার কথা বলে যাব।